লাইটিনিং স্টর্ম ইন ভেনেজুয়েলা অথবা ভেনেজুয়েলায় চিরন্তন বজ্রপাতের ঝড়। মহান কারাতুঙ্গ নদীর মুখে বাতাসে অদ্ভুত কিছু ঝুলে আছে। এটি বিশাল লেক মারিকাইবোতে প্রবাহিত হওয়ার সাথে সাথে বায়ুমণ্ডলে একটি অদ্ভুত স্থির বিদ্যুৎ তৈরি হতে শুরু করে। প্রতি ঘন্টায় 280টির মতো ভয়ঙ্কর বজ্রপাত সৃষ্টি করার পরপরই একটি বিশাল বজ্রপাত হয়। এটি দেখতে অন্য যেকোনো বজ্রঝড়ের মতো হতে পারে, কিন্তু এটি কার্টুনবোতে প্রতি বছর 300 রাত পর্যন্ত বজ্রপাতের একটি মাত্র। প্রতি 365 দিনে প্রায় 2 মিলিয়ন বজ্রপাত এই অঞ্চলের আকাশকে আলোকিত করে। এটি এত বেশি যে কারাতুঙ্গোর মাত্র 10 মিনিটের বাজ 100 মিলিয়ন আলোর বাল্বকে শক্তি দিতে পারে, যা সমগ্র বাংলাদেশ আলোকিত করার জন্য যথেষ্ট। এই ঝড়, যাকে স্থানীয়রা রে ল্যাম্পাঙ্গো ডেল কার্টুঙ্গো বলে, যতক্ষণ পর্যন্ত কেউ মনে রাখতে পারে ততক্ষণ ধরে তারা করেছে। কিন্তু রাতের পর রাত একই জায়গায় বজ্রপাত হওয়া কিভাবে সম্ভব? কয়েক দশক ধরে বিশেষজ্ঞরা অগণিত তথ্য নিয়ে এসেছেন। বেডরকে ইউরেনিয়াম জমা থেকে বজ্রপাতকে আকর্ষণ করে, কাছাকাছি তেলক্ষেত্র থেকে মিথেনের প্রভাব পর্যন্ত। এমনকি গুজব ছড়াতে শুরু করে যে কারাতুঙ্গো একটি বিশেষ ধরনের বজ্রপাত তৈরি করে, যার কিছু মিথেনের উপস্থিতির কারণে রঙিন হয়। কিন্তু এই মিথগুলি কেবল সত্য নয়। আর ধরুন, রঙিন স্ট্রাইকের ছবিগুলো কি শুধুই ফটোশপের পণ্য? 2022 সাল শেষ পর্যন্ত একটি উত্তর পাওয়া যায়, যখন বিজ্ঞানীরা আবিষ্কার করেছিলেন লেক মারাকাইবোর অববাহিকা পাহাড় দ্বারা বেষ্টিত, যা ক্যারিবিয়ান সাগর থেকে আসা উষ্ণ বাতাসকে আটকে রাখে। যখন এই বাতাসগুলি আন্দিজ পর্বত থেকে নেমে আসা শীতল বাতাসের সাথে ধাক্কা খায়, তখন তারা জোর করে উপরে উঠে যায়, কখনো শেষ না হওয়া বজ্রপাতের স্রোতে ঘনীভূত হয়।